হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব একটা ফ্যান হঠাৎ করে সুইচ দিলে আর ঘুরছে না। তো আসলে যদি এমন হয় যে সিলিং ফ্যান অন্য যে কোনো ফ্যান অর্থাৎ নিজে থেকে যদি চালু না হয়, তাহলে বাইরে থেকে বল প্রয়োগ করা লাগলে অর্থাৎ ঘুরিয়ে দিলে যদি ফ্যান চালু হয়, সেই ক্ষেত্রে ২ ধরনের সমস্যা হতে পারে। তো একটা হচ্ছে বিয়ারিংয়ের জ্যাম, আরেকটা হচ্ছে ক্যাপাসিটরের সমস্যা। তো বিয়ারিংয়ের জ্যামটা হচ্ছে যেমন ফ্যানের বিয়ারিং জ্যাম হলে এই ধরনের সমস্যা হতে পারে। জ্যাম হওয়ার ফলে ফ্যানের রোটরের যে স্থিতি ওভারকাম করে ঘুরতে শুরু করতে যে সাধারণের তুলনায় অনেক বেশি টর্ক প্রয়োজন হয়। আর যা ফ্যান হচ্ছে নিজে থেকে উৎপন্ন করতে না পারায় মানে শুরুতেই হচ্ছে নিজে থেকে ঘুরতে পারে না। আর ফলে বাইরে থেকে তখন হচ্ছে এই যে বলটা প্রয়োগ করা লাগে। আর এই বল প্রয়োগের ফলে রোটর তার স্থিতি ওভারকাম করে ঘুরতে শুরু করে। আর যদি ক্যাপাসিটরের সমস্যা হয়, তাহলে ক্যাপাসিটর যেমন হচ্ছে দুর্বল হলে, নষ্ট হলে কিংবা ওই যে কানেকশনের যদি সমস্যা হয়ে থাকে। তো সিলিং ফ্যানের মোটর মূলত এক ধরনের হচ্ছে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর। আর আমরা জানি যে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর হচ্ছে সেলফ স্টার্টিং মোটর নয়। তো একে হচ্ছে সেলফ স্টার্টিং করার জন্যই মূলত কিন্তু এতে ক্যাপাসিটর ব্যবহার করা হয়। তাই ক্যাপাসিটরের সমস্যা হলে এর সেলফ স্টার্টিং ক্যাপাবিলিটিটা না থাকায় একে বাইরে থেকে বল প্রয়োগ করে ঘুরিয়ে দিলে তবে হচ্ছে ঘুরতে শুরু করে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও শেয়ার করে দিন।